নমস্কার বন্ধুরা, রকমারি বাঙালি রান্নায় সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু প্রতিটা ঘরেই সর্দি কাশি খুব হচ্ছে, আর কি করে একটি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা এই সর্দি কাশি থেকে সহজে উপকৃত হতে পারেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাসক পাতা দিয়ে এবং কিছু সামান্য উপকরণ দিয়ে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন এই কাঢ়া, যেটা আপনাকে সর্দি কাশি থেকে খুব সহজে 1-2 দিনের মধ্যেই উপকার দেবে এবং আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তো আসুন বন্ধুরা দেখে নিই এই কাঢ়ার রেসিপিটি। বাসক পাতার এই কাঢ়াটা তৈরি করতে আমি এখানে নিয়েছি বাসক পাতা আর 10টা, একটা দিয়েছি এলাচ, দিয়েছি 3টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি, তুলসী পাতা আর 10টার মতো, তেজপাতা 2টো, আদা 1 ইঞ্চির মতো, গোলমরিচ 8-9টা নিয়েছি, আর নিয়েছি 2 চামচ মধু আর 1 চামচ মতো চিনি। এবার আমি কাঢ়াটা তৈরি করা শুরু করব। বাসক পাতার সিরাপটা তৈরি করতে আমি এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ জল। তার থেকে আমার 1 কাপ পরিমাণ সিরাপ তৈরি হবে। জলটা একটু উষ্ণ গরম হলে তার মধ্যে আমি আদাটা ঘষে দিয়ে দিচ্ছি। এরপর আমি গোলমরিচগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এটি এতটাই উপকারী যে সর্দি কাশিতে আপনারা বারবারই এটা বানিয়ে তৈরি করে খাবেন এবং এটা শেয়ার করতে একদমই ভুলবেন না। জলটা যখন একটু ফুটে উঠছে তখন আমি গোলমরিচটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দারচিনিটা একটু ভেঙে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি লবঙ্গ। জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি তুলসী পাতা আর দিচ্ছি বাসক পাতা। বাসক পাতাটা আমি একটু হাতের সাহায্যে ছিঁড়ে দিচ্ছি, তাতে রসটা ভালো বেরোবে। আর দিচ্ছি এলাচটা গুঁড়ো করে, আর দিয়ে দিলাম সাথে 2টো তেজপাতা। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি এবং এবার এটাকে খুব ভালো করে ফোটাতে হবে। এর মধ্যে এবার দিলাম 1 চামচ চিনি, একটু নেড়ে দিচ্ছি আবার। এটা এবার ফুটিয়ে 2 কাপ পরিমাণ থেকে 1 কাপ পরিমাণ তৈরি করে নিতে হবে। দেখুন এটা শুকিয়ে গেছে অনেকটা, পরিমাণে 1 কাপের কাছে চলে এসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি এবং একটি ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। সর্দি কাশি গলা ব্যথায় এই সিরাপ কিন্তু খুবই উপকারী। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম 1 চামচ মধু। 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার সর্দি কাশি কমে যাবে এই সিরাপটা দিনে 2 থেকে 3 বার খেলে। তো বন্ধুরা তৈরি করে নিন এই ঘরোয়া পদ্ধতিতে তৈরি বাসক পাতার সিরাপ, যেটা আপনার সর্দি কাশিতে খুবই উপকারী। এবং আপনারা তৈরি করলে কীরকম তৈরি হচ্ছে এবং কীরকম উপকার পাচ্ছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আরও এরকম অনেক নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই চোখ রাখুন রকমারি বাঙালি রান্নায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রকমারি বাঙালি রান্নার সাথে অবশ্যই থাকবেন। নমস্কার।